হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই নিউ ইউটিউব চ্যানেল। তো ফার্স্ট ভিডিওতেই তোমাদের সাথে একটা চটজলদি বিরিয়ানির রেসিপি শেয়ার করছি। তো শুরুতেই দেখতে পাচ্ছ পরিমাণ মতো চাল নিয়ে নিলাম। এবার সেটাকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখার পর এরকম অবস্থা এসছে। আগে থেকে উনুনে ফুটন্ত গরম জল বসানো ছিল, সেই গরম জলের মধ্যে চালটাকে এবার আমরা দিয়ে দিলাম। তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম যখন চালটা সবে ফুটছে। সামান্য নরম হলেই আমরা রাইসটাকে নামিয়ে নেব। মাঝখানে আমি এইভাবে স্যালাডটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। এবার কুকারে আদা পেঁয়াজ রসুন দিয়ে মাটনটাকে ভালো করে সেদ্ধ করে নেওয়া হলো। তারপর কড়াতে 2 চামচ ঘি আর 2 চামচ টক দই দিয়ে মাটনটাকে একটু ফ্রাই করে নেওয়া হলো। সাথে বিরিয়ানিতে দেওয়ার জন্য আলু এবং একটু পেঁয়াজ লাল লাল করে ভেজে নেওয়া হলো। আর সাথে ছিল আমাদের 4 জনের জন্য 4টে ডিম। আমরা একটা ডেকচি নিয়েছি এবং সেখানে একটু ঘি দিয়ে ডেকচিটাকে গরম করতে বসানোর জন্য রাখা হলো। আর সাথে সাথে পাশে আমরা একটা বাটির মধ্যে 2 চামচ গোলাপ জল, একটু ফুড কালার দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে রেখে দেওয়া হলো। আর এখানেই বলে রাখি, আলুতে সামান্য একটু ফুড কালার ইউজ করা হয়েছিল যাতে আলুটা দেখতে একটু বেশ কালারিং লাগে। ঘিটা গরম হয়ে গেলে আমরা এইভাবে ভেজে রাখা আলু আর মাটনগুলোকে সাজিয়ে দিলাম। আর তার ওপর দিয়ে বিরিয়ানির রাইসের ফার্স্ট লেয়ারটা এইভাবে করে দেওয়া হলো। আর তার ওপর হচ্ছে ঘি আর 1 চামচ ওই গোলাপ জলের মিক্সচারটা এইভাবে দিয়ে দিলাম। আর পেঁয়াজ বেরেস্তাটাও ছড়িয়ে দেওয়া হলো। আর এভারেস্টের বিরিয়ানি মশলা ওপর দিয়ে এইভাবে ভালো করে দিয়ে দেওয়া হলো। তারপর আমরা সেদ্ধ করে রাখা ডিমটাও একটু ওই যাতে কালারফুল লাগে সেই জন্য মিক্সচারটার মধ্যে, গোলাপ জলের মিক্সচারটার মধ্যে আর কি বুড়িয়ে নিয়ে এইভাবে দিয়ে দেওয়া হলো। তারপর আবার আরেকটা লেয়ার অফ রাইস দিয়ে দেওয়ার পর ঘি, গোলাপ জল, তারপর পেঁয়াজ ভাজা বা বেরেস্তা যেটা বলো না কেন সেটা দিয়ে দেওয়া হলো। তার উপর দিয়ে লাস্ট রাইসের লেয়ার আর অবশিষ্ট গোলাপ জল, বিরিয়ানি মশলা, পেঁয়াজ বেরেস্তা সব কিছু দিয়ে দেওয়ার পর ওপর দিয়ে সুন্দর করে ঘিটা দিয়ে দেওয়া হলো। আর দেখো, আমি একটু ক্লোজ আপে দেখিয়ে দিচ্ছি কি ইয়াম্মি লাগছে এখনই দেখতে। যাই হোক, ঘি দিয়ে দেওয়ার পর ওই 4 থেকে 5 ফোঁটা আতর আর কি দিয়ে দিতে হবে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে বিরিয়ানিটা এখনই, যদিও এখনও আঁচে বসানো হয়নি। তো এই আতর দিয়ে দেওয়ার পর একটা কিছু ঢাকা দিয়ে আঁচে 5 থেকে 7 মিনিট রেখে দিলেই তোমাদের বিরিয়ানি রেডি। তো এবার চটপট সার্ভ করে দেখে নেওয়া যাক কেমন খেতে হয়েছে আজকের বিরিয়ানিটা। দেখতেই পাচ্ছ কত ইয়াম্মি আর জুসি লাগছে। পুরো জিনিসটা কোনো শুকনো নেই, চালগুলো পুরো আস্ত আছে, একটাও ভেঙে যায়নি। আর সব কিছুই একদম খুব সুন্দর লাগছে। তো তোমরা দেখলেই যে বিরিয়ানিটাতে তেমন কিছু খুব বেশি হাইফাই মশলা ইউজ করিনি। ওই শুধু এভারেস্টের বিরিয়ানি মশলা। তো সেটা অনেক সময় আমরা বাড়িতেও বানিয়ে দিই। তো এখন যেহেতু আমরা এটা কেনা মশলাটাই ইউজ করেছি তাই তোমাদের সেটাই দেখালাম। পরে যদি কখনো আমরা মশলাটা বাড়িতে বানাই তখন অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো। তোমরাও বাড়িতে চাইলেই খুব তাড়াতাড়ি আর খুব সহজে এরকম লাইট বিরিয়ানি বানাতেই পারো। তো এটা হলো আমার ডিশ। একটা ডিম, একটা ছোট্ট দেখে মাটনের পিস, আর আলু, আর অল্প একটু রাইস, আর সাথে আছে দেখতেই পাচ্ছ ধনেপাতার বাটা, ধনেপাতা বাটা বা ধনেপাতার চাট যেটা বলো না কেন। সো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। চলো টাটা, বাই বাই।